আজকে একটা স্যাড গান মনে পড়েছে, গোলোই সিনেমা লাস্ট করে এসেছি সেটার একটা গান ছিল। এরকম এই গলইতে বৈশা আমি ওই গলইতে তুই, নিজের চলচ্চিত্র ক্যারিয়ারের অসম জুটির হাঁটুর বয়সী নায়িকা পূজা চেরিকে নিয়ে এবার গান গাইলেন দুই বাংলা সুপারস্টার শাকিব খান। পূজার প্রেমে আগেই পড়েছিলেন তিনি। গোলোই সিনেমার শুটিং ছেড়ে সাংবাদিকদের কাছে নায়িকা পূজা চেরির গ্ল্যামারাস লুকের ব্যাপক প্রশংসা করে শাকিব খান বলেছিলেন, গোলোই সিনেমার মালাখ্যাত পূজার প্রেমে তিনি তো পড়েছেনই, দর্শকও পড়বেন। তবে মজার বিষয় হলো, শাকিব খান সিনেমার গল্প লুকাতে গিয়ে পূজাকে নিজের বউ অস্বীকার করলেও পরে শুটিংয়ের স্থির চিত্র দেখে বোঝা যায় শাকিব তাকে বিয়ে করেছেন, যা অনলাইনে ভাইরাল হয়ে পড়েছে। এবার আমেরিকা যাওয়ার আগের দিন রাতে একটি অনলাইন ই কমার্স শপের মেগা ইভেন্টে যোগ দিয়ে সেই পূজাকে নিয়েই গুনগুনিয়ে ভালোবাসার গান গাইলেন শাকিব খান, যা এরই মধ্যে ভাইরাল হয়েছে নেট দুনিয়ায়। আজকে একটা স্যাড গান মনে পড়েছে, এরকম এই গলইতে বৈশা আমি ওই গলইতে তুই। বউ তো আমার না, পর্দাই আমার বউ না। আই হোপ যে সিনেমা দেখার পর পূজার প্রেমে তো এমনিই অনেকে পড়ে আছে, আরও অনেকেই পড়বে। এত গ্ল্যামারাসলি শ্যুট করছে অলিক ভাই ওর, আর এত তোমরা মেকআপেই দেখতে পাচ্ছ যে আমার বুকের ভেতর ঘর বানাইছে।